আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাসনিম। তো আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। 1 মিনিটে 50টা ফুচকা খেতে হবে। আমার 1 মিনিটে 25টা, ওর 1 মিনিটে 25টা, মানে 50টা ফুচকা চ্যালেঞ্জ আজকে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে আমি হারতে চাই না, কারণ আজকে কঠিন একটা মানে আজকে যে হারবে তার জন্য কঠিন পানিশমেন্ট আছে। আর সেটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই দিই মরিচ। এই আজকে কাঁচা মরিচটা এই যে দেখতেছেন বন্ধুরা, আস্তে একটা কাঁচা মরিচ, এটা খেতে হবে। এটা খাইতে হবে। এটা এখানেই রাখলাম আমরা। আর যে জিতবে সে ইন্ডিয়ান কিটক্যাট চকলেট পাবে। হ্যাঁ, এটা ইন্ডিয়ান চকলেট পাবে, চকলেট গিফট পাবে সে। তো আজকে প্রথম চ্যালেঞ্জ, তাহলে তুমি কি শুরু করবা? হ্যাঁ, তো বন্ধুরা আমরা সময় ধরবো এখানে 1 মিনিটে 25টার ভিতরে কে কয়টা খাইতে পারে। আমি আর আপনাদেরকে একবার দেখাই দিই। দেখতেছেন এখানে 25টা করে গুনে গুনে নেওয়া আছে বন্ধুরা, সেম 2 প্লেটে একই। তো তাসনিম, তুমি রেডি? 1 দাঁড়াও। ওকে, আমি এখানে যখন উঠবে তুমি দেখে নিও, আগেই জানি আবার দিও না। স্টার্ট করার পর বুঝতেছো তো? রেডি? না, ওখানে রাখো, আগে রেখছো কেন? তুমি আচ্ছা নিও, হাতে নিলে প্রবলেম কি? স্টার্ট হওয়ার পর সাথে সাথে কিন্তু হবে না। হ্যাঁ, আমি যখন বলবো শুরু হয়ে গেছে তখন আমি দেখব। ওকে, অ্যাকশন। এটা 25টা সাবান করে দিবি। তার মধ্যে মেয়ে মানুষ বন্ধুরা, মেয়ে মানুষ এমনিতেই বেশি ফুচকা খায়। টক দেখাচ্ছে কিন্তু, চাইলে টক না দিয়েও খাইতে পারবে। অনেক সময় আছে, জিতে যাবে। বাপ, কি খাওয়া খাচ্ছে! মেয়ে মানুষদের তো এমনি ফুচকা মানে পছন্দ। আমি কিন্তু ফুচকা খুব কম খাই বন্ধুরা। তো এখন দেখা যাক কি হয় আজকে। আমি ফুচকা পছন্দ তেমন একটা করি না, তারপর আজকে চ্যালেঞ্জ যেটা লাগবে, যেহেতু পানিশমেন্ট কাঁচামরিচ, আমি কাঁচামরিচ খাইতে চাই না। তোমার সময় শেষ। 1 মিনিটে তুমি কয়টা খাইছো দেখি? ও মুখের ভিতরে আছে। আমার সাথে যেন আবার ঝগড়া করো না, মুখের ভিতরে থাকলে। তোমার কিন্তু মুখের ভিতরে ছিল 1 মিনিটে 11টা আছে। তার মানে তুমি কয়টা খাইছো? 14টা। 14টা খাইছো বন্ধুরা। 1 মিনিটে তাসনিম 14টা খাইছে। যেহেতু এখানে 11টা আছে, সো আমার এখন 15টা খাইতে হবে, তাহলে আমি উইনার জন আছে। আর জিততে হবে। তো তাসনিম, তুমি কি শুরু করবা? কি বলবো, আমি একটা কথা বলতে চাই যে আসলে ফুচকাগুলো আমার বানানো দরকার ছিল। ফুচকাগুলো আমি কয়েকটা বানিয়ে ওকে দিছিলাম বানাইতে। ও এতটা পরিমাণ ঘুমনি দিছে, মানে ডাল আর কি, মানে কি বলবো, মানে ফুচকার ভিতরে যে ঘুমনিটা হয়, মানে কেউ ডাল বলে কেউ ঘুমনি বলে, যাই হোক আপনারা নিশ্চয়ই বুঝবেন। তো এইটা এত পরিমাণ দিছে যে মানে মুখের মধ্যে ওই ঘুমনি দিয়ে তো ভইরা যায়। আচ্ছা ঠিক আছে, সেম ঠিক আছে, যেহেতু আমি বানাইছি সো সবকিছু সেম। তো তুমি এখন টাইমটা ধরো, রেস্ট করে দাও, এখন স্টার্ট দাও। অ্যাকশন। মরিচ আমার খাওয়া লাগবে, আল্লাহ জানি না আজকে কি হবে। মনে হয় হেরে গেছি। আমাকে আজকে কাঁচা মরিচ খাওয়াবে। ও মাই গড, ছেলেরা যে এইভাবে ফুচকা খেতে পারে আমার জানা ছিল না, বাট দেখতেছি। আমি হেরে গেছি, আল্লাহ। Yeah. No.
4 5 6 7 8 9 10 11 আমার 11টা আছে আর আমার 1 2 3 4 5 6 8টা আছে মানে 3টা বেশি খাইছে আমার থেকে ও ইয়েস আজকের ম্যাচ আমি সুমন উইন আমি পেয়ে গেলাম ইন্ডিয়ান কিটক্যাট আমি তোমার সামনে দেখাই দেখাবো কারণ মেয়েদের কিন্তু কিটক্যাট চকলেট করা হইছে নো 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 আমি যেহেতু অতি বললো আমি ওকে কয়েকটা বানায় দেখাই দিয়েছিলাম দাঁড়াও ওরটাই ঘুমনি কো আমারটাই ঘুমনি একদম বাজে কথা আপনারা দেখে নেন এটাতে কত বেশি দিছি কারণ আমার কথা যে বেশি বেশি দিয়েই খাবো তোমারটাতে যেরকম বেশি আমারটাতে এরকম বেশি ঘটনা ছিল খাওয়ার দম থাকতে হয় আজকের ম্যাচ আমি উইন তোমাকে আমি চ্যালেঞ্জ না না তোমাকে চ্যালেঞ্জের আগে আমি বলছি আজকে এই প্লেটে সাধারণ আগে বলছি আজকের ম্যাচটা মনে হয় আমি জিতবো আচ্ছা ওকে ঠিক আছে তো বন্ধুরা আজকে চ্যালেঞ্জের আগে বলা হয়েছিল যে আজকে জিতবে সে ইন্ডিয়ান কিটক্যাট পাবে সো আমি কিটক্যাট পেয়ে গেছি আপনারা দেখতেছেন আজকে আমি ইন্ডিয়ান কিটক্যাট পেয়ে গেছি ও মাই গড সো এখন তাসনিম খাবে কাঁচা লঙ্কা বাংলার কাঁচা মরিচ এই মরিচটা এখন আস্ত খাইতে হবে আস্ত না তুমি যেহেতু ছোট মানুষ একটু খাইতে পারো ঠিক আছে না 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 আস্ত আমাকে তো হলে পুরাটাই খাওয়াইতা সো মরিচটা কিন্তু অনেক বড় বুঝছেন এখন এটাই খাইতে হবে ওরে রেডি 1 2 3 আমার পানিশমেন্ট তো তাই মরিচটা একটু বড়ই হইছে প্রবলেম নাই নেক্সট টাইমে ওয়েট আমি তো কিটক্যাট খাবো তুমি মরিচ খাবো আমি কিটক্যাট খাবো না তোমার ঝাল লাগলে বলিও দেখি দিতে পারি কিনা ওয়াও বন্ধুরা আমি খাচ্ছি কিটক্যাট আর তাসনিম খাবে মরিচ না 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 এদিক না এদিক দিয়ে তাকায় না আমার পেট খারাপ করবে আমাকে একটু দিবা না না ওয়াও এত মজা খাও খাও কাজ কাজ করে কাটে সাবা সাবা খাও অত আস্তে আস্তে খাওয়া যাবে না জোরে জোরে খাওয়া লাগবে বলো তুমি যেরকম করে খাবা সেরকম করে কিটক্যাট দাও আমি কিটক্যাট দিয়ে চকলেটটা দিয়ে না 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 নো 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 না নো নো মরিচ খাবো না এটাই খাওয়া লাগবে আসলে আমি এই কদিন ওকে হারাইছি না এই জন্য আর কি প্রতিশোধ দিচ্ছে এই পালিশ মেয়ে মানুষ হয়ে ফুচকা খাইতে পারে না আমি ভেন্ডি খাওয়াইছি ভালো জিনিস তাই না আর আমাকে মরিচ খাওয়াইতেছে খাও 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 সময় নেই খাও গলার চুলা খাইছে না তাই খাও খাও আহা আহা কি ঝাল পানি খাও ওরে বাপ রে বাপ আমি খাই কিটক্যাট তাসনিম খাই মরিচ ঝাল ওরে বাপরে ঠিক আছে মানবতার খাতিরে একটু আমি দিতেই পারি নাও ওরে বাপরে বাপ বাঙালি খেপছে শাস্তি তো শাস্তি তাই না নেক্সট টাইমে আমি আবার প্রবলেম নাই এরকম মরিচ খাওয়াই দেবো ওকে তো বন্ধুরা ঝালে তো কথাই বলতে পারতেছেন আর আমার মিষ্টি মুখ আমি মিষ্টি করে আপনাদের সাথে কথা বলি তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনারা কিন্তু বলতেছেন না যে আমরা কি নিয়ে চ্যালেঞ্জ খেলবো আপনারা যদি বলেন আমরা সেই টপিক নিয়ে আমরা সেই চ্যালেঞ্জটা করার চেষ্টা করব আর যারা আগে আমাদের যেগুলো চ্যালেঞ্জের ভিডিও আছে সেগুলো যারা দেখেননি যেমন 2 মিনিটে 20টি কলা খাওয়ার চ্যালেঞ্জ তারপরে মাংস দিয়ে মানে খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার চ্যালেঞ্জ যারা দেখেননি তারা অবশ্যই আই বাটনে পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন সেগুলো ভিডিও অবশ্যই আপনারা প্লে করবেন আশা করি এনজয় করতে পারবেন ভিডিওগুলো দেখে অনেক বিনোদন পাবেন সো আমরা এরকম প্রত্যেকটা ভিডিওতে আমরা শাস্তি রাখার চেষ্টা করি তো আজকের ভিডিওটি এই পর্যন্তই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ বাই বাই আল্লাহ হাফেজ